আমাদের এই যে খাট, সাইড বক্স, আপনার ভ্যানিটি টুল, আলমিরা, শোকেস, ওয়ার্ড্রপ, ম্যাট্রিক্স, চাদর, দুইটা বালিশ, সব মিলে 11টা আইটেম। জার্মানি উডের জিনিসটা হচ্ছে আপনার সেগুন কাঠের বিপরীত। ধরেন এরকম একটা বেডরুম সেট যদি আপনি নেন চিটাগং সেগুন কাঠ দিয়ে, অলমোস্ট আপনার 12-13 লক্ষ টাকার মতন লাগতে পারে। ঠিক, আমি আশাবাদী ইনশাল্লাহ এই প্রোডাক্টটা যারাই নিবেন আমার মনে হয় না কোনোভাবে ঠকবেন। এবং এই বেডরুম সেটটা আমরা একবার স্টেমে যদি বলেন লিখিত গ্যারান্টিও দিয়ে দিব, 30 বছর কালার গ্যারান্টি দিব, 30 বছর গুণের গ্যারান্টি দিব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? এই তো ভাই ভালো আছি ভাই। আপনার এই যে শপে এটা আমি কি দেখতেছি ভাই, প্রত্যেকটা জায়গায় জায়গায় লাভ দিয়ে ডিজাইন করা, এইটার রহস্যটা কি ভাই? আসলে এই ডিজাইনের পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে এটা মূলত আমি আমার ওয়াইফকে উৎসর্গ করেছি। আচ্ছা, কারণ হচ্ছে দেখেন আমরা সারাদিন কর্ম করি, সারাদিন বাইরে থাকি। ওকে, আমাদের ফ্যামিলির মানুষজনরা আমরা ঠিকভাবে সময় দিতে পারি না। আচ্ছা, দেখা যাচ্ছে আমরা ছোট্ট একটা বিষয় আমরা মানতে নারাজ হয়ে যাই, কিন্তু আমাদের ফ্যামিলি পার্সন কিন্তু বিশাল বিশাল বিসর্জন আমাদেরকে দিয়ে থাকে আমাদের জন্য। ঠিক আছে, আচ্ছা। তো আমার ওয়াইফের কথা চিন্তা করেছি যে তাকে এরকম একটা জিনিস উপহার দিব যে সে যাহাতে আমার প্রতি মানে কোনো ধরনের মনমালিন্য যদি হয়ও, অন্তত পক্ষে আমার উপহার সামগ্রী দেখে তার মনটা সবসময় যাতে ভালো থাকে। কারণ সারাদিন ভাই কাস্টমারদের সেবা নিয়ে নিয়োজিত থাকি। যেমন সকাল 10টা বাজে আসি, রাত্রেবেলা 10টা বাজে, কোনো সময় এখন ভিডিও শুট করতেছি রাত্র বাজে 2টা। তো কোনো সময় যাওয়া হয় না। তো দেখা যাচ্ছে এত স্যাক্রিফাইস, তো যদি একটু রাগ গোসা আমার প্রতি থাকে, হয়তো বা আমার উপহার সামগ্রীগুলো যদি তার চোখের সামনে ভাসে, তাইলে হয়তো বা মানে একটা ভালোবাসাটা আরো বাড়তে পারে। এবং ভালোবাসার যে প্রতীক সেটা হচ্ছে লাভ। লাভটা হচ্ছে প্রতিটা ভালোবাসার প্রতীক। ওই কথাটা আমি চিন্তা করে আমি মূলত এই বেডরুম সেটের ডিজাইনটা করেছি। এবং এই বেডরুম সেটটা ইতিমধ্যে বাজারে আমি ছেড়েছি। আমাদের কাছ থেকে যারা পাইকারি প্রোডাক্ট নেয় অনেকে এই পর্যন্ত নিয়েছে, বাট আমি অনলাইনে এখনো দেইনি, আজকে ফার্স্ট দিচ্ছি। তো এই হচ্ছে মূল কাহিনীটা। কারণ আমিও দর্শকদেরকেও বলবো যে যারা যারা বেডরুম সেট নেওয়ার আগ্রহী তারা এটা নিতে পারেন। কারণ হচ্ছে দেখেন আমরা পুরুষ মানুষ সবসময় বাহিরে থাকি, সারাদিন ব্যস্ত থাকি। ঠিক আছে, তো আমাদের ফ্যামিলির মানুষরা কিন্তু আমাদেরকে পায় না ওরকম। আমাদের যদি ওরকম কিছু উপহার তার চোখের সামনে সবসময় থাকে, হয়তোবা সেটার উসিলায় হইলেও মানে ভালোবাসা সৃষ্টি হতে পারে, তার প্রতি আত্মবিশ্বাস বাড়তে পারে। কারণ এখন কিন্তু ছোট ছোট বিষয় মানুষের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়ে যায়। ফর এক্সাম্পল, ভাইয়ার সাথে রাগ থাকবে, যদি ভ্যানিটির সামনে যায়, এই ভালোবাসার প্রকৃতি দেখলে হয়তো মনে পড়বে যে এটা তো আমার হাজবেন্ড আমাকে গিফট করছে। সে যদি আমাকে ভালো না বাসতো তাহলে এরকম লাভ আকৃতির জিনিসটাই বা আমাকে কেন দিবে? অন্যরকম হইতে পারতো। তারপরে ধরেন খাটে যাইবো, যে কোনো এই বেডরুম সেটটা তো এটা শুধু বেডরুমে না, ড্রয়িং রুমে, সব জায়গায় পুরো বাড়ির মধ্যেই থাকবে ছড়ায় ছিটে। তো দেখা যাচ্ছে যেখানেই তাকাবে লাভ আকৃতি অ্যাটলিস্ট চোখে পড়বে প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখেন। যদি খাটে তাকানোর পরে যদি ওই রাগটা না কমে তাহলে গ্লাসে তাকাবে, গ্লাসে না তাকালে রাগ না কমালে আলমারি তাকাবে। এক জায়গায় একটা মানুষের কিন্তু রাগ কয়বার থাকে? 2-3 বার, লাস্টের দিক দিয়ে কিন্তু রাগ ভাঙে। আচ্ছা, তো আমি বলতে পারি যে ভাইয়ারা ট্রাই করে দেখতে পারেন। এটা আসলে কোনো পাম্প কোনো কিছুই না, এটা মূলত ওই হিসাব করে আমি বানাইছি। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। যে আমার মনে হয় যে এটা একটা ভাবির জন্য ভাইয়াদের পক্ষ থেকে একটা বেস্ট গিফট হইতে পারে। ভাই আপনার কথা শুনে ভাই বেডরুম সেটটা আমার অনেক ভালো লাগলো ভাই, কারণ আমারই তো ভাই গিফট করতে ইচ্ছে করতেছে ভাই। হ্যাঁ অবশ্যই, কারণ দেখেন প্রবাসী ভাইয়েরা কিন্তু দেশের বাইরে থাকে। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা কষ্ট করে টাকা পয়সা কামায়, আপনার বিদেশ থেকে টাকা পাঠায়, কিন্তু ভালোবাসা কিন্তু সেক্ষেত্রে ভাবিরা কিন্তু দেখা যাচ্ছে বাড়িতে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাইয়াকে কিন্তু মিন করি মানে বলেছি। আচ্ছা, ভাইদেরকে মনে রাখার জন্য বা মনে করার জন্য জি জি এই বেডরুম সেটটা কিন্তু আপনারা গিফট করতে পারেন। বেস্ট হতে পারে এটা বেস্ট হতে পারে। কারণ টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, ভালোবাসা ছোট ছোট জিনিস থেকে আদায় করে নেওয়া যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আসলে এখানে আমার অনেক সময় আমি একটু আবেগী টাইপের লোক, মানে কথা বললে অনেক কথা বের হয়ে যায়। মনে কিছু নিবেন না, যদি কথায় ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বেডরুম সেটটা আমি দেখাই। আচ্ছা ভাই, আমি এক্সাক্ট কথা বলে নেই, আমরা কিন্তু কোনো ভিডিওতে কিন্তু এরকম ভাবে কিন্তু বলি না। হ্যাঁ, আজকে এত কিছু বলার মূল কারণ হচ্ছে এই যে একটা বেডরুম সেট দেখতেছেন, প্রত্যেকটা জায়গায় ভালোবাসা। আপনারা যেই জায়গায় তাকাবেন প্রত্যেকটা জায়গায় দেখেন লাভ দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে। ঘরের ভিতরে যদি এরকম একটা বেডরুম সেট রাখেন, মানে দেখলেই কিন্তু ভালো লাগার একটা বিষয় চলে আসে। সেক্ষেত্রে কিন্তু যারা শৌখিন মানুষ আছে তারা কিন্তু আপনারা এই সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা কিন্তু দেখাবো আজকের এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে। জি জি, প্রথমত হচ্ছে এই বেডরুম সেটের থাকতেছে একটা কিং সাইজের বিশাল বড় একটি খাট থাকতেছে। একটা খাট থাকবে,
এবং হচ্ছে কি খাটের একটা সাইড বক্স থাকতেছে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকতেছে, ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকতেছে, ভ্যানিটি টুল থাকবে, একটা আলমিরা, আলমিরা থাকবে, একটা শোকেস, শোকেস থাকবে, এবং একটা ওয়ার্ড্রোব, একটা ওয়ার্ডরোব থাকবে। জি আচ্ছা, একটু খাটটা যদি দেখাই ভিউয়ার্স, দেখেন এইটা কিন্তু খাটের হেড সাইডটা, আর এই যে হেড সাইডের মাঝখানে দেখেন লাভ, মানে লাভ কি বলবো, এদিকে মানে আপনি চোখই ফিরাতে পারবেন না, এমন সুন্দর একটা ডিজাইন করা, এবং দুই পাশে দেখেন মিরর দেওয়া আছে। আকৃতিটা এটার যে কালারটা, আমি একটা কথা বলে নেই, আর একটা কথা সেটা হচ্ছে যে এই ফার্নিচারটা কিন্তু আমাদের মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা হয় নাই, এটা হচ্ছে জার্মানি উড দিয়ে তৈরি করা। জার্মানি উড দিয়ে তৈরি করা? জি, আপনারা ইতিমধ্যে জানেন যে কাশপুর ফার্নিচার কিন্তু বেশ কয়েকটা বেডরুম সেট জার্মানি উডের নিয়ে আসছে। আচ্ছা, জার্মানি উডের জিনিসটা হচ্ছে আপনার সেগুন কাঠের বিপরীত। ধরেন এরকম একটা বেডরুম সেট যদি আপনি নেন চিটাগং সেগুন কাঠ দিয়ে, অলমোস্ট আপনার 12-13 লক্ষ টাকার মতন লাগতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো আপনার দেখা যাচ্ছে সবার কিন্তু এত বড় বাজেট নাই, শুধুমাত্র একটা খাট নিতেই 3 লাখ টাকা উপরে লাগতে পারে। আমি কিন্তু অলরেডি ভিডিও করছি, আপনি যেহেতু ব্লগ করেন আপনি জানেন ভাই। আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনি যদি এই বেডরুম সেটটা নেন, আপনি ধরেন 1 লক্ষ বা 1 লক্ষ টাকার মধ্যে যদি নেন, আপনার সুবিধা যেটা হচ্ছে এই বেডরুম সেটটা নেওয়ার পরে যে টাকাটা থাকতেছে সেই টাকাটা আপনি অন্য একটা কাজে লাগাইতে পারতেছেন। এবং এই বেডরুম সেটটা আমরা একবার স্টেমে যদি বলেন, লিখিত গ্যারান্টিও দিয়ে দিব, 30 বছর কালার গ্যারান্টি দিব, 30 বছর গুণের গ্যারান্টি দিব, কারণ এটা হচ্ছে জার্মানি উডের যে কালার ভাই, এটা কিন্তু লাইফ টাইম। আচ্ছা, এইটা কিন্তু আপনারা সেগুনের বাপ বলতে পারেন, সেগুনের বাপ বলতে পারেন, কারণ সেগুন কাঠ 20 বছর 30 বছর পরে ঘুনে ধরার সম্ভাবনা আছে, এটা লাইফ টাইম ঘুনে ধরবে না, বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, মেইন সমস্যা যেটা। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত এই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা যদি আবার আমরা যাই হোক বাকি কথা পরে বলতেছি। আচ্ছা, এই খাটের উচ্চতাটা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি। 5 ফিট 8 ইঞ্চি হবে উচ্চতা? 7 থেকে 8 ইঞ্চি হবে। আমার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, আমার থেকে উচ্চতা কিন্তু বেশি আছে, অনেক বেশি আছে। দেখেন এই হচ্ছে খাটটা। ওকে, খাটের পাশাপাশি থাকতেছে একটি সাইড বক্স, সাইড বক্স থাকবে, সাইড বক্সের পাশাপাশি থাকতেছে একটি ভ্যানিটি থাকবে। ভ্যানিটিটা কিন্তু বিশাল বড়, এইটা বিশাল বড়, এবং লাভের ডিজাইনটা দেখেন না কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কিন্তু, এবং প্রতিটা জিনিসের মধ্যেই কিন্তু ভেলভেটটা রাখা হয়েছে, ভেলভেট রাখা আছে প্রত্যেকটাতে। এবং এই ভ্যানিটির যে ডয়ারগুলোর মধ্যে কিন্তু যে ধরনীটা, সেটা কিন্তু আমাদের লাভ আকৃতির মধ্যেই করা রাখা। এইটা লাভ মানে লাভ ধরে টান দিবেন, ডয়ার চলে আসবে, ডয়ার চলে আসবে। আচ্ছা, এবং এই যে হচ্ছে টুল, এটার সাথে একটা টুল আছে, এটাতে ভেলভেট দেওয়া আছে। এটা তো ভেলভেট দেওয়া আছে, আপনি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে এইখানে বসে আপনার সাজুগুজুর কাজটা সেরে নিতে পারবেন, অনেক সুন্দর লাগে। এই হচ্ছে আপনার এই ভ্যানিটি প্লাস টুল। তারপরে থাকতেছে আলমিরা, এবং আলমিরার ইউনিক সাইডটা হচ্ছে আলমিরার যে ধরনীটা, এটাও কিন্তু লাভের মধ্যেই দেয়া হয়েছে। ভাই এটা আমার কাছে লাগতেছে যে পরিদের পাখা যেরকম লাগে না ভাই, মানে ওইরকম, মানে পরিদের পাখা আপনি এই জায়গায় লাগাই। হ্যাঁ, মানে একটু ইউনিক হইছে আর কি। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, লাভ ধরে টান দিবেন, দরজা খুলে যাবে, পাল্লা খুলে যাবে। হ্যাঁ জি, এখানে কিন্তু সবকিছু আছে, আপনার শাড়ি গার্ড, সব ধরনের শার্ট হ্যাঙ্গার, এভরিথিং, ম্যাগনেট আছে, আপনার এভাবে চাপ দিলে লেগে যাবে। হ্যাঁ, অটোমেটিক লেগে যাবে কিন্তু দেখেন। তো এই হচ্ছে, আবার লক লাগিয়ে রাখতে পারবেন। ওকে, লক লাগিয়ে রাখতে পারবেন। এখানে ভেলভেটটা আছে, এবং কানিশটা দেখেন, কানিশের জালিটা কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ, ইউনিক ডিজাইন করে একেবারে দেখেন। হ্যাঁ, এটা কিন্তু উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 3.5 ফিট। ওকে, এবং আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে জার্মানি উডের চিনার উপায়টা হচ্ছে এই যে ফাইবারটা, এই যে ফাইবারগুলো দেখেন, এটা কিন্তু একেবারে হাতে স্পর্শ করলে ধরা যাবে, এবং এটা কিন্তু ন্যাচারাল। এই যে ফাইবারগুলো হাতে কিন্তু বাজে, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল কোনো ফাইবার না, মেইন কিন্তু ফাইবার এগুলো একেবারে। এই যে দেখেন, এগুলো কিন্তু নখ দিয়ে জোড়া খোঁচাইলে কিছু হবে না। আচ্ছা, এটা হচ্ছে মূলত এটা ন্যাচারাল কালার, যার কারণে এই কালারটা নষ্ট হয় না। যেমন এমডিএফ হয় কি, দেখা যাচ্ছে একটা স্ক্র্যাচ পড়লে, একটা আঘাত পড়লে স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, কিন্তু এটাতে এটা হয় না। এটা হচ্ছে জার্মানি উডের সুবিধা আর কি। তো আলমিরার পাশাপাশি থাকতেছে একটি শোকেস থাকবে। শোকেসটা হচ্ছে 2 পার্টের, ক্যারি করার জন্য সুবিধা হবে। পাশে 5 ফিট, উচ্চতা 7 ফিট। এটাও সেম কানিশ, সেম নকশা করা হয়েছে, সেম আদলে নকশা, ডিজাইন লাভ, মানে এবং নিচের তিনটা ডিজাইনটা দেখেন না, তিনটা যে এখানে পাল্লা দেওয়া আছে, লাভগুলো দেখেন, মানে 3D এর মতো লাগতেছে ভাই, এত সুন্দর করে ভাই ডিজাইনটা করা দেখেন। এটা যতটুকু সুন্দরভাবে করা যায় ওইভাবে করার চেষ্টা করেছি, কারণ যেহেতু আমার নিজের আপন মানুষকে উৎসর্গ করব, একটু স্পেশাল ভাবে করতে হয় আর কি। আচ্ছা, সবাই কিন্তু ভাবিদেরকে কিন্তু গিফট করতে পারেন এই বেডরুম সেটটা স্পেশালি। না, এটা ভিডিও শেষ হওয়ার পরে এটা আমি আমার নিজের বাসায় নিয়ে যাব আর কি। আচ্ছা ভাই, আমার তো নিতে ইচ্ছে করতেছে ভাই, এত সুন্দর একটা বেডরুম সেট। জি, এটা আমাদের নতুন একটা রুমের মধ্যে আর কি এটা করব, আর এটা আমাদের দর্শক ভাইরাও যারা অর্ডার দিবে তারা পাবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে সবাই পাবে তো ভাই, নাকি আপনি নিয়ে যাবেন? না, এটা সবাই পাবে তো, যেহেতু ভিডিও দেখাচ্ছি অবশ্যই দিব ইনশাআল্লাহ। আচ্ছা, সবাই অর্ডার করে নিতে পারবে, আমি উদ্বোধন করবার আগে। আচ্ছা, তো এই হচ্ছে ওয়ার্ডরোবটা দেখেন। এই হচ্ছে ওয়ার্ডরোব, এইটারও ডিজাইনটা দেখেন, সেম আপনার এই জার্মানি উডের মধ্যেই করা হয়েছে, এবং হচ্ছে গিয়ে টোটাল যে প্রোডাক্টটা
টোটাল প্রোডাক্টের ডিজাইনটা একই ডিজাইনের মধ্যে করা হয়েছে এবং প্রত্যেকটা ফার্নিচারে জি কালার ফিনিশিং এভরিথিং সবকিছু একই রকম আছে। ওকে, আমি আশাবাদী ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা যারাই নেবেন আমার মনে হয় না কোনোভাবে ঠকবেন। এবং এই যে বললাম আমরা একটা কথা বড় গলায় যে সেগুন কাঠের বাপ, এই কথাটা কেন বলেছি, এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করলে বুঝতে পারবেন। কারণ আমরা একটা ফার্নিচার থেকে এক্সপেক্ট করি অন্ততপক্ষে 15-20 বছর এই ফার্নিচারটা আমাদেরকে সার্ভিস দিবে, এটা আমরা এক্সপেক্ট করি। আমাদের শোরুমের বয়স হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের 14 বছর। তো যেহেতু আমরা এত বছর ধরে ব্যবসা করতেছি, স্বাভাবিক ব্যাপার আমরা উল্টাপাল্টা কথা বলে মাল বিক্রি করবো না আপনাকে। আপনার যদি আপনার 20 বছর এক্সপেক্ট থাকে, আমি বলবো যে আপনি এটা 30-40 বছরে কিছু হবে না, ঠিক আছে। বরঞ্চ আপনি এই টাকা অল্প টাকা দিয়ে বেডরুম সেট নিয়ে বাকি যে টাকাটা আপনি বাজেট রেখেছিলেন যে সেগুন কাঠ বা আকাশি কাঠ দিয়ে বানাবেন, সেই টাকা দিয়ে একটা জায়গা কিনেন, আপনার একটা সম্পদ বেড়ে যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার কথা। এবং টোটাল যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কালার কখনো নষ্ট হবে না। নরমাল কোনো গ্লাসের পানি, জগের পানি পড়লে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তাহলে এখন আমরা লাইভ দেখতে চাই যে পানি একটু দিয়ে দেখান আমাদের, অনেকেই জানতে চাই। আমি পানি দিয়ে এভাবে তো পানি দিয়ে আজকে পানি দিয়ে একটু ঘষে দেখাই। এই যে দেখেন, একটু দিয়ে দেখান পানি দিয়ে। যেহেতু এটা কিন্তু এমডিএফ এর ফার্নিচার না, এটা কিন্তু জার্মানি উডের ফার্নিচার। জার্মানি উডের ফার্নিচার, এই যে দেখেন সেক্ষেত্রে কিন্তু অনেক স্পেশাল। জোরে ঘষতেছি, এই দেখেন এগুলো কিচ্ছু হবে না, কারণ এগুলো কিন্তু কালার না, আসলে এগুলো কিন্তু কালার না, রিয়েল যেটা সেটা। আরেকটার মধ্যে দেখা, এই যে দেখেন, এই যে দেখেন, এইখানে একটু দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পানি কিন্তু মানে এই যে দেখেন জোরে জোরে ডলতে হবে না। হ্যাঁ, এটা মূলত আসলে কি ভাই, এই ধরনের পানিতে সমস্যা হয় না। গ্লাসের পানি, জগের পানি কিংবা ফ্লোর মুছতেছেন, এই ধরনের পানিতে সমস্যা হয় না। নিচের যে কাঠগুলো দেওয়া হয়েছে এটা হচ্ছে গিয়ে আপনার গর্জন কাঠ দেওয়া হয়েছে। গর্জন কাঠ দেওয়া? হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেমগুলো দেখতেছেন এটা গর্জন কাঠ। তার মানে ভাই প্রত্যেকটা জায়গায় স্পেশাল। অনেকে কিন্তু মেহগনি কাঠ দিয়ে করে, সেক্ষেত্রে আপনি কিন্তু গর্জন কাঠ দিয়ে করেছি। আপনার হচ্ছে কি এগুলা সমস্যা হতে পারে আপনার যদি বন্যা হয়, পানিতে এরকম 2-4-5 দিন ধরে তলিয়ে আছে, বা আপনার ছাদ ফুটা, দেয়াল ড্যামেজ, অনবরত 24 আওয়ার্স পানি পড়তেছে, তখন এর প্রোডাক্টের সমস্যা হবে। কারণ সেই ক্ষেত্রে পানি পড়তে পড়তে কিন্তু পাথরও ছিদ্র হয়ে যায়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে লোহার ফার্নিচার হলেও ভাই নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি সেটা অস্বীকার করতে পারবো না। আপনি সেগুন না আরো বড় কিছু নিলেও এটা নষ্ট হবে। কিন্তু অনেকে দেখা যাচ্ছে লোকাল প্রোডাক্টের সাথে মিলায়। কাশপুর ফার্নিচার আসলে অল্প বাজেটের মধ্যে প্রোডাক্ট দিলেও ভালো বেস্ট কোয়ালিটি কিছু দেয়। এই ফার্নিচারটা হতে পারে আপনার ফ্যামিলির জন্য একটা বেস্ট গিফট, কোয়ালিটি এবং ডিজাইন এভরিথিং সবকিছু। আমার যতটুকু বলার ছিল আমি তার চেয়ে বেশি বলেছি। বাকিটা আপনারা ডিসিশন নেবেন যে আমি আসলে কি বললাম, কি দিলাম, এটা আপনারা নিজেরা নিয়ে উপলব্ধি করে আপনারা জানাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই এই যে আকর্ষণীয় আজকে যে স্পেশাল একটা বেডরুম প্যাকেজ, এটার প্রাইসটা কত রাখতেছেন? আসলেই এটা যদি মালয়েশিয়ান উডের হইতো তাহলে আমরা 70-75 হাজার টাকার মধ্যে দিয়ে দিতে পারতাম। আচ্ছা, যেহেতু এটা জার্মানিয়ান উড, হ্যাঁ জার্মানি উডের বেডরুম সেটের প্রাইস একটু বেশি হয়, 20-30 হাজার টাকা দাম বেশি থাকে মালয়েশিয়ান উডের থেকে। ওকে, এটার যে প্যাকেজটা, এটা হচ্ছে আমাদের এই যে খাট, সাইড বক্স, আপনার ভ্যানিটি টুল, আলমিরা, শোকেস, ওয়ার্ড্রোব, ম্যাট্রিক্স, চাদর, 2টা বালিশ, সব মিলে 11টা আইটেম। ওকে, 11টা আইটেম আমি প্রাইস দিব 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা? জি। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস নাকি ডিসকাউন্ট করা যাবে? আসলে দেখেন ভাই, জার্মানি উডটা এখনো আমাদের দেশীয় ভাই বোনেরা অনেকে চিনে না, জানে না বিষয়টা। এই জন্য আমি অলরেডি জার্মানি উডের প্রাইসটা একটু কমায় দিয়ে মনে করেন সবাইকে চিনানোর চেষ্টা করতেছি। আচ্ছা, তারপরও এখানে প্রাইস আসলে ওরকম একটা করিনি আমি। তারপর আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো না। 1000 টাকা ডিসকাউন্ট ভাই, এটা হইতেছে না ভাই, আমার মানানসই হয় না ভাই। আচ্ছা, আপনি বিবেক করে বলে দেন, কারণ আমার কথা হচ্ছে যেহেতু ভালোবাসার উৎসর্গের একটা জিনিস। আচ্ছা, যেহেতু গিফটের একটা জিনিস ভাই, হ্যাঁ মার্কেটিং দামাদামি করতে চাচ্ছি না। আপনি আমার বড় ভাই, আপনি হিসাব বিবেক করে বলে দেন, কারণ আপনি জানেন যে আমি কিরকম প্রফিট করি। আপনি বিবেক করে বলে দেন, আমি ওটা ইনশাআল্লাহ মাথা পেতে নিব ইনশাআল্লাহ। না ভাই, আমি বললে আমি যদি 2000 টাকা বলে আপনি 2000 দিবেন, এটা পসিবল না। আপনি লাস্ট একেবারে আপনার সামান্য কিছু প্রফিট রেখে, প্রফিট তো অবশ্যই করতে হবে, সামান্য কিছু প্রফিট রেখে আপনি কিন্তু একেবারে প্রাইসটা বলে দিবেন, যাতে আমাদের যারা মূলত ফ্যামিলিকে অনেক ভালোবাসে, যারা গিফট করতে পছন্দ করে, তারা যেন কিনতে পারে। সেক্ষেত্রে ভাই একেবারে প্রাইসটা বলে দেন। আচ্ছা, একেবারে ফুল এন্ড ফাইনাল 11টি আইটেম জার্মানি উডের আমার কাছ থেকে যদি নেন, প্রাইস পড়বে একেবারে 95,000 টাকা। 11টা আইটেমের বেডরুম প্যাকেজ, ভালোবাসার লাল গোলাপ বেডরুম প্যাকেজ। বুঝতে পারতেছেন ভিউয়ার্স, আজকের এই বেডরুম প্যাকেজটা কিন্তু অনেক অনেক স্পেশাল। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বেডরুম প্যাকেজটা অর্ডার করতে পারবেন অনলাইনে, অথবা ভাইদের যে শপ আছে কাশপুর ফার্নিচার, কাশপুর ফার্নিচার কিন্তু সরাসরি এসে কিন্তু আপনারা এই
বেডরুম প্যাকেজটা অর্ডার করতে পারেন। তো ভাই আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে আছি, আপনাদের শপে আসার অ্যাড্রেসটা একবার বলে দেন। আমাদের শোরুমের লোকেশনটা খুবই সহজ, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, কাঁচপুর চাঁদমহল সিনেমা হলের ডান পাশে। এছাড়া গুগল ম্যাপে গিয়ে কাঁচপুর ফার্নিচার লিখে সার্চ দিলে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, আর কথা বলার জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।